বারান্দার কিনারটা ঘেঁষে দুপা ঝুলিয়ে অপেক্ষায় থাকতাম। কবে আসবে তুমি? হাত পায়ের কোথাও হালকা আঁচড় লাগলে দৌড়ে যেতাম আর গাল ফুলিয়ে তোমায় দেখাতাম। তুমি আদর করে কোলে তুলে নিতে। ঝুম দুপুরে ভাত ঘুমের ঘোরে আমায় জড়িয়ে ধরে ঘুম পাড়াতে গিয়ে কখনো কখনো নিজেই ঘুমিয়ে পড়তে, আর আমি তোমার হাতটা খুব আস্তে সরিয়ে দরজার নিচের হুঁকটা তুলে ঠাঠা রোদে ভৌদৌড়। এভাবে লুকোচুরি, গোল্লা ছুট আর দাঁড়িয়ে বান্ধার দিনগুলোর হইচই, ভাব আড়ির কোন ফাঁকে কাউকে কিছু না বলে মা চলে গেলেন ও পারে। খুব ব্যস্ত হয়ে পড়লে তুমি। আমাদের স্কুলে পাঠিয়ে সকালে কলেজে যাওয়া, তারপর রান্না বান্না, বই লেখা, প্রুফ দেখা। তুমি আর আমায় জড়িয়ে ধরে ঘুমাও না, দুষ্টুমি করলে কান ধরতে বলো না। এক শীতের রাতে ঘুম ভাঙল, দেখলাম তুমি মাঝ রাতে আমাদের কাপড়গুলো ধুয়ে বারান্দার রশিতে টানিয়ে দিচ্ছ। খুব মায়া হয়েছিল সেদিন, কিন্তু ছোট্ট দুই হাতে কিছুই করতে পারিনি বাবা। মেয়েরা মায়ের কাছে রান্না শেখে, তুমি আমায় হাতে কলমে রান্না শেখালে কিভাবে মাছ কাটতে হয়, জলপাই কেটে হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে কিভাবে আচার বানাতে হয়। একটা বয়সে মা আর মেয়ে বন্ধু হয়ে ওঠে। তুমিও আমার বন্ধু হলে, দূর দেশ থেকে ফোন করে কত কি যে বাজে বকি, আর তুমি মনোযোগী শ্রোতা হয়ে সব শুনে যাও। ফোনের এই পাশ থেকে আমি দেখতে পাই তোমার ঠোঁটে ঝুলে থাকা আদুরে হাসি। আচ্ছা বাবা, তোমার মতন এমন করে কি আর কারো বাবা তার মেয়েকে এত ভালোবাসে? আর কারো বাবা কি মেয়েদের ছোটখাটো অর্জনে বুক ফুলিয়ে বলে ও আমার মেয়ে? আর কারো বাবা কি মেয়ের বকুনি খেয়ে এত খুশি হয়? আর কোনো বাবা কি বাবার ছায়াতে মা হয়ে ওঠে? তোমার 4 ছেলে মেয়ের আবদার, তাদের বাড়ন্ত বয়সের নানান ঝুট ঝামেলা, তরুণ বয়সের মান অভিমান, কথা কাটাকাটি, আরো কত কি সইলে তুমি। সেসব লিখে শেষ হবার নয়, তবুও আজ শুধু এইটুকু বলি, বাবা তুমি না থাকলে পৃথিবীটা এত সুন্দর হতো না। তুমি না থাকলে চারপাশের মানুষগুলোর ভালোবাসার বৃষ্টিতে চোখ ভিজত না। তুমি না থাকলে রবীন্দ্র, নজরুল, শরৎচন্দ্রকে এত গভীর করে চেনা হতো না। বাবা তুমি আছো বলেই আমার সকাল গুনগুনিয়ে ওঠে, তুমি আছো বলেই কবিতারা প্রাণ পায়, তুমি আছো বলেই তোমার মেয়ের রাগ অভিমান তোমার বুকে মুখ লুকায়। বাবা তুমি আছো বলেই আমি জানি সত্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকার আনন্দ কতখানি। এভাবেই আজীবন পাশে থেকো বাবা, পাশে থেকো।